नमस्कार मैं छात्र छत्ती मैं सकते फ्लिपकार्ट स्वागत जानसो आज तुम लोग आरम्भ कर इलेक्ट्रिक फील्ड एंड चार्ज पदार्थ विज्ञान बैद्विक आधारण और क्षेत्र द्वितीय खंड इतिम्य प्रथम खंड तुम लोग आलोचना करके आधान विषय बैद्विक क्षेत्र बैद्विक आधान यार फ्रिक्शन इलेक्ट्रिसिटी आधान धर्म आधान प्रकार बैद्विक आवेग यह विषय आम पढ़ी आज आम तार परवर्त अंश लैसो और तुम लोग मैं प्रथम प्रथम डिस्काश करोम लिखिशा मैं लिखी चार्ज एंड मास कि वैज्ञानिक आधान आविष्कार हर पीछते आधान भर जिको बस्तु भर किस कम्पेरिजन कर मैं सीमिलारिटी डिसिमिलारिटी ना कम्पेरिजन करेंटार मजब कि मिल आसमिल आता कब लगे जो चार्जर क्या तो जा चार्ज कि इलेक्ट्रिक चार्ज इलेक्ट्रिक चार्ज पजिटिव हम पे नेगेटिव हम पे आईडाटार वेल्यू तो जीरो हम पे ओके कि मैं मासर क्या जा भर क्या जाऊँ मास अलवेज बी पजिटिव मास इज अलवेज पजिटिव और आम क्य मास और चार्ज कम्पेरिजन कर तुम लोग मैं अलग पीछते जाना ठीक है दु नम्बर कि हल चार्जे के स्पीडर कम्पेयर न चार्जे सदा तार क्या आधान जो बेग बृद्धि पाए चार्जर मान सदा एक थे चार्ज डज नट डिपेंड अपन स्पीड स्पीडर तार कम्बन्ध ना कि कम्पेयर टू जो मैं मासर क्या जाऊँ मास डिपेंड अपन स्पीड जिमाने कस्तुर बेग बृद्धि पाए तार तुलनात्मक भर बृद्धि पाए यह रिलेशन दें चार्ज डज नट डिपेंड अपन स्पीड और यह व्याख्या करके तीन नम्बर का कथा आज कि तीन नम्बर कथा हल कि इलेक्ट्रोस्टेटिक फोर्स चार्जर पर इलेक्ट्रोस्टेटिक फोर्स पा इलेक्ट्रोस्टेटिक फोर्से कि सदा एट्रेक्टिव हम पे रिपल्सिव हम पे इलेक्ट्रोस्टेटिक फोर्स इलेक्ट्रोस्टेटिक फोर्स फोर्स आइडर एट्रेक्टिव मान आकर्षणमूलक और रिपल्सिव रिपल्सिव आम मासर जड़ित जो जिए फर्मुला पाँ ग्रेविटेशन यूनिवर्सल ग्रेविटेशन चाँव जो सदा मासर जी कि इलेक्ट्रिक मासर जी एट्रेक्टिव है सदा एट्रेक्टिव है यह क्या कि आलोचना मास अलवेज बी एट्रेक्टिव और इलेक्ट्रोस्टेटिक फोर्स आइडर एट्रेक्टिव हम पे और रिपल्सिव हम पे एक मास और चार्जर किस कम्पेरिजन और मासर जे स्पीडर सम्बन्ध आसे स्पीड बाढ़ मास बाढ़ जाए यह कथा कोने कैसे आम आइनस्टाइन स्पेशियल थियोरी अफ रिलेटिविटी थियोरी अफ रिलेटिविटी जो मैं चाँ थियोरी अफ रिलेटिविटी स्पेशियल थियोरी अफ रिलेटिविटी क्या कैसे एकत्रित रिलेटिविटी ऑब्जेक्ट इनक्रीज द स्पीड अफ द ऑब्जेक्ट इनक्रीज विथ टाइम तो कैसे एम इक्वल टू एम नट रूट ओवर वन माइनस वी स्क्वायर बाय सी स्क्वायर तो कथा कैसे जो एम नट हुसे रेस्ट मास एम नट हुसे रेस्ट मास दि वेलोसिटी अफ ऑब्जेक्ट वेलोसिटी अफ ऑब्जेक्ट और सी हुसे स्पीड अफ लाइट स्पीड अफ लाइट ठीक है तो यह सम्बन्ध तो कैसे जो क्या बस्तुर बेग बृद्धि पाए तार पेरेलिक कि बाढ़ जाए स्पीड बाढ़ मासो बृद्धि पाए ठीक है थियोरी अफ रिलेटिविटी आम क्या कहूँ कि इलेक्ट्रोस्टेटिक फोर्स चार्जर क्षेत्र कि है जो स्पीड बाढ़ जाए के नार वेल्यू तो बाढ़ ना जाए चार्जर मान तो कि है मेगनिट्यूड अफ चार्ज तो के इनक्रीज ना चार्ज के स्पीडर ऊपर डिपेन्डेंट ना यू थियोरी अफ रिलेटिविटी आम गम पाँ कि कथा गम पाँच मास इनक्रीज है जैसे इनक्रीज है जैसे चार्ज बृद्धि स्पीड बृद्धि पाए ठीक है यू आम थियोरी लिखी पाए इतनी तुम लोग पढ़िले आम पढ़ इंटरेक्शन अफ चार्ज इंटरेक्शन अफ चार्ज इंटरेक्शन अफ चार्ज मैं चार्जर आकर्षण विकर्षण कि चार्जर इंटरेक्शन ऊपर चार्जर एट्रेक्टिव और रिपल्सिव जी प्रपार्टी आसे डिस्प्लेन डिस्क्राइब करें एक्सप्लेन करें महान साइंटिस्ट कुलम कुलमे कि कैसे पॉइंट चार्ज लैसे पॉइंट चार्जर पर एकधर्मी हमको विपरीत हम सीमिलर काइंड अफ चार्ज हमको बेलेग अपोजिट काइंड अफ चार्जे हमक दूटा कन्सिडार करें फोर्स अफ एट्रेक्शन कैलकुलेट करें प्रथम दूटा चार्ज
এটা আমি কুলম্বস ল যাও কুলম্বস ল আমি যাও তো দা পজিটিভ চার্জ ল মানে দা পজিটিভ চার্জ ল কিউ1 আর কিউ2 ওকে দুইটা পজিটিভ চার্জ আর দুইটা পজিটিভ চার্জ আর কিউ1 পয়েন্ট চার্জ এটো কি হলো পয়েন্ট চার্জ তো পয়েন্ট চার্জ ডিসক্রাইব কইছিল আর স্পেস ও রাখিছিল চার্জ কি রাখো রাখিছিল স্পেস ও রাখিছিল আর কুলম্ব কি কইছিল সেন্টার ওরিয়েন্টেড ওকে যে এটো যেটো এক্সিস হবো সেন্টার ওরিয়েন্টেড ঠিক আছে q1 q2 নাটো হলো ডিসটেন্স r এটা কি হল এটো ফোর্স অফ রিপালশন যেটো ফোর্স অফ রিপালশন f ইজ ডাইরেক্টলি প্রপোর্শনাল টু প্রোডাক্ট অফ ম্যাগনিটিউড অফ চার্জ এটার ম্যাগনিটিউড অফ কি প্রোডাক্ট অফ কি হয় চার্জৰ প্রপোর্শনাল হয় ফোর্স টু রিপালসিভ ফোর্স আর ইনভার্সলি প্রপোর্শনাল স্কোয়ার অফ ডিসটেন্স যেটো ইনভার্সলি প্রপোর্শনাল কি ডিসটেন্স যিমানে বাঢ়ি যাব ফোর্স অফ রিপালশন হিমানে কমি যাব আর ডিসটেন্স যিমানে ওচৰলৈ আহিব হিমানে ফোর্স অফ রিপালশন বা যেটো অ্যাট্রাকশন হয় বলে অপোজিট কাজ চার্জ বাকি যাবে আর তো কি কইছে এটা যদি কয় এক প্রপোর্শনাল টু কিউ1 কিউ2 বাই আর স্কয়ার অর এক ইকুয়াল টু কে কিউ1 কিউ2 বাই আর স্কয়ার সো এটা কে ইজ দ্যাট কনস্ট্যান্ট অর প্রপোর্শনাল কিন্তু ফ্রেম বলতে পারে কে কনস্ট ভ্যালু টু কোনো ইউনিভার্সাল কনস্ট্যান্ট নহয় যদি কি ইউনিভার্সাল ক্যাপিটাল কো জি ভ্যালু হয় কিন্তু কে ভ্যালু টু তেনকা নহয় কে টু ডিপেন্ড করে মিডিয়াম টু কো যদি স্পেসৰ কাৰণে আছে বা ফ্রি স্পেসৰ কাৰণে আছে ফ্রি স্পেসৰ ভ্যাকুয়াম যদি কোৱা মানে ভ্যাকুয়াম যদি কোৱা ভ্যাকুয়ামৰ কাৰণে কে ভ্যালু টু বেলেগ এটা হ'ব পাৰে ওয়াটাৰ টু বেলেগ হ'ব পাৰে গ্লাছ টু বেলেগ হ'ব পাৰে মিডিয়াম লৈ লৈ কে ভ্যালু টু চেঞ্জ হৈ থাকে ঠিক আছে তো অফিশিয়ালি কি হয় কে ভ্যালু টু তেওঁলোকে ক্যালকুলেট কৰি পাইছিল ফর দা ভ্যাকুয়াম যে 9 টু 10 টু দি পাওয়ার 9 টু 10 টু দি পাওয়ার 9 এটা ইউনিট টু কি হবে ইউনিট টু মানে কি নিজে ক্যালকুলেশন কৰিবা কেনে কৰিবা পাইবা মই কৈ দিছো f equal to k q1 q2 by r square যদি মই k বুলি আবলে যাও কি হবো f r square by q1 q2 ঠিক আছে f এর ভ্যালু f এর সাইড নিউটন আর r এর সাইড কি হচ্ছে মিটার মিটার স্কয়ার আর কুলম্ব স্কয়ার দুটা চার্জ আছে q স্কয়ার তো কি হবো k ইনটু কি হবো পারে আমাৰ লাগে নিউটন মিটার স্কয়ার পার কুলম্ব স্কয়ার তো k এর ভ্যালু কি নিউটন মিটার স্কয়ার পার কুলম্ব স্কয়ার হচ্ছে k এর ইউনিট ফর ভ্যাকুয়াম আর এয়ার ক্ষেত্রটো কি হয় এই ভ্যালুটোকে ধরা হয় যদিও অকবা দুটা মিডিয়ামৰ মাজত তারতম্য থাকিব পাৰে কিন্তু ইয়াক এয়ার ক্ষেত্রটো এই ভ্যালুটোকে ধরা হয় ঠিক আছে তো আমি কুলম্বস ল পঢ়িলো এতিয়া ইন টার্মস অফ পারমিটিভিটি যেটা আমি শব্দ পাম কোন আহিব যে কে ভ্যালুটো এনেকে ধরা হয় এফ ইকুয়াল টু কে q1 q2 by r square or 1 by 4 pi epsilon not q1 q2 by r square where epsilon naught is the permittivity of the free space or the free medium or the vacuum ঠিক আছে যে epsilon naught কি হচ্ছে permittivity of the vacuum এটা epsilon naught বা permittivity মানে কি হয় মই তোমালোকৰ লগত কোনকালে এক্সপ্লেইন কৰিম ঠিক আছে এটা যে স্পেসত ধীরে চার্জ থাকিব পারে ভুগরা চার্জ বা আধান থাকিব পারে প্রত্যেকৰ মধ্যে কি হবে অ্যাট্রাকশন রিপালশন হবে কুলম্বসে কি কৈছিল তেওঁৰ লটো অলপ মডিফিকেশন কৰিছিল যে পাৰ্টিকুলাৰ স্পেচত বা কোনকিটা চাৰ্জৰ মাজত এট্ৰেকশ্যন আৰু ৰিপালশ্যন হৈছে তেওঁ প্ৰপাৰ ডিষ্টিংগুইছ দেখাবৰ কাৰণে তেওঁ কি কৈছিল কুলম্বস কইন ভেক্টৰ ফৰ্মটো তেওঁ নিজে ডিৰাইভ কৰি লৈছে যিটো খুবেই এটা ইম্পৰ্টেণ্ট কুলম্বস ল ভেক্টৰ ফৰ্মটো কি হৈছে খুবেই এটা ইম্পৰ্টেণ্ট আৰু কি কাৰণে কুলম্বস কইন ভেক্টৰ ফৰ্ম সেইটো ভালকৈ দেখাই আছে এতিয়া আমি ডিসকাস কৰিম কুলম্বস ল ইন ভেক্টৰ ফৰ্ম কুলম্বস ল in vector form ঠিক আছে এটা কি কৈছিল আমি আগৰ ৰৈ দুটা চার্জ লৈলো q1 আৰু q2 আৰু মই কৈছো যে দুটা চেন্টাৰ ওৰিয়েন্টেড সো আমি এক্সিস এটো r এতিয়া আমি ভেক্টৰ বুজাইছো যে q1 এ q2 ৰ ওপৰত q2 এ q1 ৰ ওপৰত ৰিপালসিভ ফোর্স এপ্লাই কৰিব সো q2 এ q1 ৰ কি ফোর্স দিব f1 2 ঠিক সাইমালটেনিয়াসলি q2 এ q1 ৰ কি ফোর্স দিব f f f q1 এটো ফোর্স q1 এ q2 আর q2 এ q1 এটো ফোর্স দিব ঠিক আছে এতিয়া যদি মই q1 ওপর q1 লৈ ডিসটেন্স পাও এটো মই r1 বলি কলো এটো মই কি বলি কলো r2 ঠিক আছে এতিয়া f21 এ যদি f f1 টো যদি q1 টো যদি q1 টো চার্জ দিব লাগি হয় এটো ডিসটেন্স কি হবো r1 r2 - r1 মানে পার্শিয়াল মাইনাস ইনিশিয়াল ঠিক আছে এনে f21 এ যদি আ q1 q2 চাৰ্জ দিলে q1 ৰ ফোর্স দিব তেতিয়া সিহঁতৰ মাজত কি হ'ব ভেক্টৰ ডিফাৰেন্স কি হ'ব r1 - ঠিক আছে এতিয়া মই f1 টো চাৰ্জ যে q1 এ
Q2 पर किमान फोर्स दिसे हेतु म उलियाबो कारणे कि कोर पर F12 इक्वल टू 1 बाय 4 पाई एप्सिलॉन नॉट Q1 इनटू Q2 ओके बाय R स्क्वायर ठीक আছে एटा मय कोइलुलु एटा म मॉडुलस ऑफ R स्क्वायर होइसु क्यों होइसु जे आमी दुटा डिस्टेंस होइसु जदु इक्वल नेगेटिव होपर तो आमी मॉडुलस ऑफ R स्क्वायर एटु एटु स्केलर क्वांटिटी बेतिया एटु स्केलर ठीक আছে एटु वेक्टर कोबोले हले आमी कोन कोटा बस्तु वेक्टर रिप्रेजेंट कोबोले आमी कि अप्लाई करबे ता आमी यूनिट वेक्टर दिबोले जे यूनिट वेक्टरे এটা বস্তু কি করে তার ডাইরেকশন দি দিয়ে ঠিক আছে যদি মই ইউনিট ভেক্টর এটা কইলো যদি সাপোজ আর ক্যাপ মানে কি হবে এটা যদি ভেক্টর লিয়া বলে গিয়া হয় তো মই কি কইব লাগিব ইউনিট ভেক্টর अप्लाई করব আর ক্যাপ সাপোজ 1 2 আর ক্যাপ 1 2 বা মই যদি এক্সপ্লেইন করব 1 বাই অফ 4 পাই এপসিলন নট q1 q2 মডুলাস অফ r স্কয়ার আর ক্যাপ ইউনিট ভেক্টর r2 মাইনাস r1 ডিভাইডেড বাই মডুলাস R2 minus R1. एक वे होते हैं, अमार ऐसा चार्ज है, ऐसा चार्ज Q1 है, Q2 प्रोड किमान फोर्स अप्लाई करें से उल्लेख करने F1 इक्वल टू 1 by 4 पाई एप्सिलॉन नॉट Q1 by Q1 इनटू Q2 डिवाइड बाय R स्क्वायर R2 कैप माइनस R1 R2 वेक्टर माइनस R1 वेक्टर डिवाइड बाय R2 माइनस R1 ठीक है सर और वी बे राइट हमें और तक किपो प्रैक्टिस करें 1 by 4 पाई एप्सिलॉन ए R2 का मी आपको यूनिट वेक्टर ले ट्रांस टू दी कोरी दू R2 कैप माइनस R1 cap, R1 vector, square, R2 minus R1. इतना बार विभिन्न एक्सप्रेशन थके, किंतु जिन्हों करेक्ट एक्सप्रेशन होते हैं, वेक्टर क्लोज वन वेक्टर रिप्रेजेंटेशन और इसलिए होते हैं करेक्ट टू। ठीक है सर? ठीक है लेकिन आमी F21 ले आऊँगा, एक ऐसे कि वो 1 by 4 pi epsilon naught Q1 Q2, F की होगा R1 minus R2 whole square, R1 vector minus R2 whole square, আর R1 মাইনাস R2 হল আর এটা কি হচ্ছে বলতো সমাজ ইট ইজ ইউনিক ভেক্টর ইউনিক ভেক্টরে কি করে স্কেলার কোয়ান্টিটি এটা ভেক্টর কম্পোনেন্ট প্লে কনভার্ট করে ঠিক আছে এতিয়া যদি আমি ম্যাগনিটিউড হিসাবে চাও F12 ইকুয়াল টু F21 ওকে কিন্তু F12 এর ডিরেকশন F2 পর F Q1 চার্জেস Q2 পর F1 যদি ফোর্স দিয়ে Q2 চার্জে Q1 এর পর F2 পাবে ওকে কিন্তু ম্যাগনিটিউড সব ইকুয়াল এটু ম্যাগনিটিউড সব ইকুয়াল কারণ ডিফারেন্স এটাই আছে ডাইরেকশন সো আমি কি লিখিব লাগিব এটা মাইনাস ইন দিব লাগিব হু ইজ ওবে নিউটনস থার্ড ল এটু কি ওবে করে নিউটনস থার্ড লটো ওবে করে বুঝি পাইছা যে ইকুয়াল ম্যাগনিটিউড বা অপোজিট ডাইরেকশন Q1 Q2 বস্তু ডাইরেকশন ফোর্স এপ্লাই করিব Q2 এটা Q1 অপর অপোজিট ডাইরেকশন ফোর্স এপ্লাই করিব So F1 to equal to minus F21. This is the vector form of Coulomb's law. আর তোমাদের যদি এটো কিবা বুঝি নপো অসুবিধা মানে বুঝি বলে বা কিবা অসুবিধা হলো পাবো না লাগে আমাদের যদি পাইছা মোক তোমাকে মোর WhatsApp নম্বর বা ফোন নম্বর কল করো এতিয়া তোমাকে মই কৈছিল যে অলপতে মানে কম্পেরিজন কৰিছিল মাস আৰু চাৰ্জ তো কিও কৰিছিল সবা এটা কি হল আমাৰ যদি কুলম্বস ল F equal to 1 by 4 pi epsilon naught Q1 Q2 by R square ओके এটা যদি মই প্যারালি যদি প্রপোর্শনাল সাবো যাও কি হবো q1 q2 বাই r স্কয়ার অর f ইনভার্সলি প্রপোর্শনাল টু স্কয়ার অফ দা ডিসটেন্স f প্রপোর্শনাল টু 1 বাই r স্কয়ার ঠিক আছে এতিয়া একে ধরে তোমাদের কি হবো গ্রেডিয়েন্ট যদি কথা g ইকুয়াল টু m1 m2 বাই r স্কয়ার দিস ইজ দা ডিসটেন্স ইয়া তো কি হইছে f ইনভার্সলি প্রপোর্শনাল টু r স্কয়ার ঠিক আছে এটা ইউনিভার্সাল ল অফ ডেভিয়েশন law of gravitation universal law of gravitation ko likha nai ar thik tere dore to valo kare jodi coulomb's law okay eta universal law of gravitation aur eta ki dui ta te ki hoye distance jimane bahi jabo kimane force of attraction ba komi jabo ar jimane distance komi ahibo kimane force of attraction bahi jabo kintu as compared to gravitation force coulomb's law force of attraction kya beshi hoy charge ke kar ami g value to jano 6.6 to 10 to minus 11 minus 11 hote ki place ki ase 9 to 10 to the power 9 k constant of value therefore gravitation force is very less as compared to coulomb's law of charges thik ase ami etu aji bujhi palu etia tomalok logot moy permittivity kotha slightly discuss korim the permittivity of the medium no thik ase permittivity medium লৈ লৈ কি হয় তার ভ্যালুটো বেলেগ বেলেগ হয় দ্য পারমিটিভিটি ইজ এ প্রপার্টি মানে কি যদি আমি ডেফিনিশন লিখি লব পা পারমিটিভিটি ইজ এ প্রপার্টি
is a property of medium, which determines the electric force between two charges situated in that respective medium. কি বলে করো যে পারমিটিভিটি ইজ এ প্রপার্টি অফ মিডিয়াম হুইচ ডিটারমাইন্স দ্য ইলেকট্রিক ফোর্স বিটুইন টু চার্জেস সিটুয়েটেড ইন দ্যাট রেসপেক্টিভ মিডিয়াম যে কোনো পার্টিকুলার মিডিয়ামত থকা দুটা চার্জৰ যিটো ফোর্স অফ অ্যাট্রাকশন তো কোনে রিপ্রেজেন্ট কৰিব পারমিটিভিটিয়ে রিপ্রেজেন্ট কৰিব ঠিক আছে তো পারমিটিভিটি আমি গম পালো কি হয় পারমিটিভিটি এতিয়া মই তোমাৰ লগত ডিসকাছ কৰিম আনটা বস্তু রিলেটিভ পারমিটিভিটি or dielectric constant. Do you take a name? Dielectric constant of medium. Unara medium of relative permittivity by dielectric constant ki ami hetu aji ki koi tumalokor logot discuss kori je relative permittivity or dielectric constant ami suppose mod ri lulu the for a free space or vacuum two charges situated at vacuum jodi mod computer charge q1 আর q2 আছে আর হেট অফ দা ফোর্স অফ অ্যাট্রাকশন কি হবো 1/4πε0 q1 q2/r² ফর ভ্যাকুয়াম ঠিক আছে নাও ফর এ পার্টিকুলার মিডিয়াম কোনটা পার্টিকুলার মিডিয়াম যদি থাকে মিডিয়াম এফ ম্যাড ইকুয়াল টু 1/4πε0 দিছো আর f^4πε0 আছে q1 q2/r² বাকি তো একই থাকিব দুটা কে চার্জ খালি মই একই দুটা পয়েন্ট চার্জ কো রাখিছো এবাৰ ভ্যাকুয়ামত রাখিছো আর এবাৰ মই কো রাখিছো মিডিয়ামত রাখিছো ঠিক আছে এতিয়া মই কি কৰি যদি মই দুটা ইকুয়েশন কম্পেয়ার কৰো যে কি হব 1/4πε0 q1 q2/r² ডিভাইডেড বাই 1/4πε0 q1 q2/r² এটা সেম সেম কোয়ান্টিটি কি কি হবো ক্যানসেল গুছি দাও ক্যানসেল গুছি গলে কি থাকিব মই ফর লিখিছো এফ ভ্যাকুয়াম এফ মিডিয়া ইকুয়াল টু যদি মই ক্যানসেল গুছি যায় কি থাকিব এপসাইলন বাই এপসাইলন নট অর উই মে রাইট ই এপসাইলন আর রিলেটিভ পারমিটিভিটি অর কে ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট ইকুয়াল টু epsilon by epsilon naught দেখিছ আমি কি পালো যে রিলেটিভ পারমিটিভিটি অর ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট ইজ দ্য রেশিও বিটুইন পারমিটিভিটি অফ দ্য মিডিয়াম টু দ্য পারমিটিভিটি অফ ফ্রি স্পেস যে ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট অর রিলেটিভ পারমিটিভিটি ইজ দ্য রেশিও বিটুইন পারমিটিভিটি অফ মিডিয়াম অফ টু চার্জ ইন দ্য মিডিয়াম অর পারমিটিভিটি অফ টু চার্জ ইন দ্য ভ্যাকুয়াম দিস ইজ কলড রিলেটিভ পারমিটিভিটি অর ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট আর বেলেগ বেলেগ মিডিয়ামৰ কাৰণে কি হয় তোমালোকৰ ৰিলেটিভ পাৰমিটিভিটি বা ডাইইলেক্ট্ৰিক কনষ্টেণ্টৰ ভেলুটো চেঞ্জ হৈ থাকে মাইকাৰ কাৰণে বেলেগ হ'ব গ্লাছৰ কাৰণে বেলেগ হ'ব পাৰে ৱাটাৰৰ কাৰণে বেলেগ হ'ব ইয়াৰৰ কাৰণে বেলেগ হ'ব ইয়াৰৰ কাৰণে 1 বুলি ধৰা হয় যেনে ৱাটাৰৰ কাৰণে 1 পইণ্ট সমথিং আছে ঠিক কেনেকুৱা ভেলুখিনি চেঞ্জ হৈ থাকিব ভেৰিয়েশ্যন হৈ থাকিব আমি নিউমেৰিকেল যেতিয়া ডিছকাছ কৰিম তেতিয়া ইয়াৰ ওপৰত আমি কি কৰিম আলোচনা কৰিম এতিয়া আহিলে লিমিটেশ্যন অফ কুলম্বছ ল' ঠিক আছে ঠিক হ'ল তোমালোকে স্ক্ৰীনশ্বটো মাৰি ল'ব পাৰা limitation of Coulomb's law the Coulomb's limitation ase ne limitation of Coulomb's law Coulomb's law limitation ki sobare ami jaman ami tumara kita science pohi asa class 8 class 9 class 10 11 sobare ki hoye dimane tamar law no hok kyo prottek ta limitation thake eta Coulomb's law keta ki hoy Coulomb's law only applicable for number 1 pointers not for extended charge okay bosu ki hobo jodi damor damor jodi charge hoy duta tari damor charge or kotha consider koru jodi charge jodi damor damor er charge or kotha koy consider koru eta ki hoy coulomb's law applicable no hoy coulomb's law ki na applicable no
number one. Points are not for extended terms. It is a very limitation. Number two. One charge must be stationary, must be in rest. Then, I mean, if you do charge or something, consider boring. Tare, a charge ki hole rest to thaki boi le. Normally ki hoy duta charge re rest to thaki bola ge. Kintu, ketya ba jodi a charge in moving or thake, কেতিয়াবা এটা যদি এটা চার্জ মুভিং থাকে আর এটা চার্জ রেস্ট থাকে তাহলে হলো কুলম্বস ল অ্যাপ্লিকেবল হয় যদি দুইটা চার্জে মোশন থাকে এটা কুলম্বস ল কি হয় ভ্যালিড নয় তো আমি গম পালো যে কুলম্বস ল ভেরি রেস্ট্রিকশন কি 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 যে দুইটা চার্জ পয়েন্ট চার্জ হবে লাগে নববার আর এটা চার্জ যদি রেস্ট থাকে আর এটা চার্জ মোশন থাকিব পারে কিন্তু দুইটা চার্জ যদি মোশন থাকে কুলম্বস ল অ্যাপ্লিকেবল নহয় এটা খুব এটা ইম্পর্টেন্ট কথা এটা লোকালকে জানিব লাগে আর আমি গম পালো যে কুলম্বস ল বিষয়ে আর বহুত কিছু কথা গম পালো এতিয়া আমি জানিব লাগিব প্রিন্সিপল অফ সুপার পজিশন প্রিন্সিপল অফ সুপার পজিশন সুপার পজিশন বলি কলে আমি কি বুঝিব সুপার পজিশন মানে হচ্ছে উপরা উপরে উপরে যে এটার উপর এটা এটার উপর এটা কি হয় যদি ওভারল্যাপ হয় কিন্তু সুপার পজিশন ঠিক আছে সাপোজ কিউ ওয়ান এটা চার্জ আছে আর কিউ টু এটা চার্জ আছে এটা কিউ ওয়ানে কিউ টু ফর কিমান চার্জ যদি এডি আপনি এপ্লাই করছেন মানে মই কম যদি চাও এফ ইকুয়াল টু এফ ওয়ান টু কিউ ওয়ানে কিউ টু ফর কিউ ওয়ানে কিউ টু ফর এফ ওয়ান টু ফোর্স দিছে সিমিলারলি যদি কিউ টু চার্জ আছে কিউ টু চার্জ থাকিলে আর এবার কিউ থ্রি আর কিউ ওয়ান দুটা চার্জ আছে এতিয়া কিউ ওয়ানে কিউ টু ফর কিমান ফোর্স দিছে কিউ থ্রি কিমান ফোর্স কিউ টু ফর কিমান ফোর্স দিছে তো আমি কেনে কি হইলা যে এফ টোটাল ইকুয়াল টু F 2-1 plus F 2-3 যে দুটা যিমান ফোর আছে সেটি এপ্লাই করছে বা যদি মই আৰু এটা ৰাখি দিওঁ বোলে Q 4 তে কি হ'ব F 2-4 আৰু টোটেল চাৰ্জ টোটেল ফোর্সটো কিমান হ'ব আমি এই গোটেইকেইটা ফোর্সৰ যিমানকেইটা চাৰ্জ থাকে গোটেইকেইটা চাৰ্জৰ কি হ'ব লাগিব ফোর্স অফ অ্যাট্রাকশন আমি ভেক্টর সাম করব লাগে ভেক্টর সাম করিলেহে আমি কি পাম টোটাল ফোর্স তো পাম দিস ইজ কল দা প্রিন্সিপল অফ সুপার পজিশন মই তোমাক ডেফিনেশন লিখি দিছো তার সব মই ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করে যা হোয়েন এ নাম্বার অফ ফোর্স হোয়েন এ নাম্বার অফ ফোর্স ইন্টারঅ্যাক্টিং হোয়েন এ নাম্বার অফ ফোর্স কি করলো মই ইন্টারঅ্যাক্টিং দা টোটাল ফোর্স The total force on a given charge is the vector sum of the forces exerted on it due to all other forces of charge. It is a principle of superposition. Most of the time, what I do, when a number of force interacting the total force, when a number of force interacting the total force on a given charge is the vector sum of the forces exerted on it. Suppose F equal to T, we go paru, the F equal to F1, suppose one charge over a force, F2 to F13, F14, dot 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 F1n. ঠিক আছে আপতো আমি n চার্জ লৈকে ফোর্স অফ অ্যাট্রাকশনটো কি কব পাৰো ক্যালকুলেট কৰিব পাৰো আমি এটো হৈছে প্রিন্সিপল অফ সুপারপজিশন আজি আমি কি কি শিকিলো যে আমি ফার্স্ট শিকিলো যে কুলম্বস ল কি তারপরে মাস আর ইলেকট্রনের আমি রিলেশন শিকিলো যে মাস আর ইলেকট্রনের কিবা কম্পারিজন আমি কৰি চালো যে কি আমি মিল আছে নেকি তারপর আমি কুলম্ব ল ইন্টারাকশন পড়িলো কুলম্ব ল ইন্টারাকশন পড়া আমি ভেক্টর ফর্ম পড়িলো ভেক্টর ফর্ম ফর্ম ফার্স্ট লিমিটেশন লিমিটেশন পড়ার পিছত আমি পারমিটিভিটি কথা শিকিলো পারমিটিভিটি কথা শিকার পিছত আমি কি শিকিলো যে রিলেটিভ পারমিটিভিটি কথা শিকিলো এইখিনি শিকার পিছত আমি সুপার পজিশনের বিষয়ে ডিসকাস করি সুপার পজিশন বস্তুটো কি হয়েছে যে ওপরা পরি যে এটা স্পেসে বহুত চার্জ থাকবে পারে বহুত চার্জ থাকিলে সেই চার্জটোৰ ওপৰত বাকী চার্জসমূহে কেনেকৈ ফোর্স অফ এট্রেকশন কৰিব
সেইটো আমি কেলকুলেট কৰি উলিয়াব পাৰোঁ দিছ ইজ কল্ড প্ৰিন্সিপল অফ সুপারপজিশন এতিয়া লগে লগে মই দুটা গুৰুত্বপূৰ্ণ কথা আলোচনা কৰিব বিচাৰিছোঁ যে আমাৰ ক্লাছ টুৱেলভত কি হৈ যায় ষ্টাৰ্টিঙতে ল'ৰা ছোৱালীখিনি আমাৰ ষ্টুডেণ্টছখিনি মই ৰাখি যায় যে আমি মেডিকেল হওক ইঞ্জিনিয়াৰিং হওক আমি ক্ৰেক কৰিব লাগিব ঠিক আছে এইটো খুব ভাল কথা কিন্তু তাৰ আগতে আমি আমাৰ বেচিক যিখিনি কনচেপ্ট আছে যে আমি ক্লিয়াৰ কৰিব পাৰোঁ বেচিক কনচেপ্টখিনিহে আমি লৈ ল'ব লাগিব তেতিয়াহে আমি এক্সামত যেনেকুৱাই কুৱেশ্যন আহে আমি শিকিব পাৰিম আদাৰৱাইজ কি হ'ব আমাৰ বেচিক কনচেপ্ট নাথাকিলে আমি অকল মুখস্থবিদ্যাৰ জৰিয়তে সেই ডাঙৰ ডাঙৰ এক্সামখিনি ক্ৰেক কৰিব নোৱাৰে আৰু ইয়াৰ পিছতে মই ক্লাছটো সামৰি মাৰিব বিচাৰিছোঁ তোমালোকৰ লগত আশা কৰিছোঁ তোমালোকে ভাল পাবা আৰু ইয়াৰ পিছৰ পাৰ্টটো নিউমেৰিকেলছ লৈ আমি খুব সোনকালে তোমালোকৰ লগত আহিম ধন্যবাদ।